নমস্কার বন্ধুরা, আজকে আমরা তৈরি করে দেখাবো চাম্পারন চিকেন। চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ রসুন কুচি ও হাফ কাপ গরম করে রাখা সর্ষের তেল। এবার দিয়ে দেবো 2-3টির মতো তেজপাতা ও গোটা গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি আদা জিরা বাটা ও শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটা। এর সাথে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ও কুচনো ধনেপাতা। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো ও স্বাদ মতো নুন। এবার সব মশলাগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এই মিক্স করে রাখা মশলাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু ও চিকেন। এই রেসিপিটা মেনলি তৈরি হয় মাটির হাঁড়িতে, তো আমরা নিয়ে নিচ্ছি এখানে মিডিয়াম সাইজের মাটির হাঁড়ি। ওভেনে দেওয়ার আগে হাঁড়িতে গরম করে রাখা সরষের তেল ভালো করে মাখিয়ে নেব। এবার এই হাঁড়িতে আমরা ম্যারিনেট করে রাখা চিকেন ও গোটা রসুন দিয়ে দিচ্ছি। এবার হাঁড়িতে ঢাকনা দিয়ে আটার ডো বানিয়ে হাঁড়ির মুখটা ভালোভাবে আটকে দিতে হবে। এবার এই হাঁড়িতে ছোট্ট করে একটা ছিদ্র করে নিতে হবে। এবারে হাঁড়িটি বসিয়ে দেবো 45 মিনিটের জন্য ওভেনে ও কিছুক্ষণ পরপর ঝাঁকিয়ে নেবো। তাহলে রেডি আমাদের চাম্পারন চিকেন। এবং আমাদের রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।